হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যাদের নাক ডাকার সমস্যা রয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আপনি শুয়ে আছেন, আপনার পাশে কেউ জোরে জোরে নাক ডাকছে, অবশ্যই আপনার ঘুম আসবে না। তাছাড়া যিনি নাক ডাকছেন ওনার আশেপাশে যে কোনো কেউ শুন না কেন, ওনার অবশ্যই ঘুমে বিঘ্নতা ঘটবে এবং পরবর্তী সময়ে যিনি নাক ডাকছেন ওনারও কিন্তু অনেক কথা শুনতে হয়। সো আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝে নিতে পারবেন যে নাক ডাকার সমস্যাটা আপনাদের কেন হয় বা কারো কেন হয় এবং কিভাবে এই সমাধান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তার কিছু টিপস আমি দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আমি আশাবাদী যে তার থেকে আপনি অনেকটাই উপকৃত হবেন। তো সবার প্রথম বন্ধুরা, আপনারা আমরা জানি যে নাকটা আমাদের কেন ডাকে। সো নাক ডাকার পিছনে এক দুটো কারণ নয়, বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন কারণ হতে পারে। তার মধ্যে কিছু কারণ আমি বলি। যে আপনার নাকের গঠনগতভাবে বা প্যালেট, যেটা আমাদের মুখের ভেতরের যে অংশটা থাকে, তার মধ্যে গঠনগতভাবে কোনো পরিবর্তনের ফলে কিন্তু এই নাক ডাকার সমস্যাটা হতে পারে। তাছাড়া ঘুমানোর পূর্বে কেউ যদি অতিরিক্ত পরিমাণে মদ্যপান করেন এবং তারপরে যদি উনি ঘুমান, তাহলে অনেক সময় এই নাক ডাকার সমস্যাটা দেখা দিতে পারে। তাছাড়া হতে পারে অতিরিক্ত শরীরে চর্বি জমে থাকলো, খুব বেশি ফ্যাটি লোক যারা আছেন, গলার আশেপাশে যাদের খুব বেশি চর্বি আছে, তাদেরও কিন্তু এই সমস্যাটা অনেক সময় দেখা দেয়। তাছাড়া অনেকেরই যদি সর্দি কাশির সমস্যা হয়, খুব বেশি সর্দি, নাক বদ্ধ হয়ে আসে, তার ফলেও কিন্তু অনেক সময় এই নাক ডাকার সমস্যা দেখা দেয়। বিস্তারিতভাবে আলোচনা করি। ঘন বা নরম তালু যাদের থাকে, তাদের অনেক সময় যখন তারা ঘুমিয়ে পড়েন তখন শ্বাসনালীর পথে মাংসপেশি আসে এবং সেখানে শ্বাসনালীর পথে বাধা সৃষ্টি করে। তাছাড়া যারা খুব বেশি চর্বিবহুল বা গলাতে যাদের খুব বেশি মেদ আছে বা একটু মোটাসোটা মানুষ, তারা যখন ঘুমান তখন তাদের ওই শ্বাসনালীর পেছনের যে মাংসপেশি আছে সেটা শ্বাসনালীর পথে এসে বাধার সৃষ্টি করে এবং নিঃশ্বাস প্রশ্বাসের ফলে সেখানে ভাইব্রেট হয় এবং তার ফলে কিন্তু এই আওয়াজ বা শব্দের সৃষ্টি হয়। তাছাড়া মাত্রাতিরিক্ত মদ্যপান, অনেকে আছেন খুব বেশি মদ্যপান করার পর যখন ওরা ঘুমাতে যান এবং ঘুমিয়ে পড়েন, বেশি মদ্যপান করার ফলে তাদের যে গলার আশেপাশে যে মাংসপেশিগুলো থাকে সেগুলো একেবারে রিল্যাক্স হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাসের পথে বাধার সৃষ্টি করে এবং তা থেকে কিন্তু এই নাক ডাকার সমস্যাটা বা শব্দের সৃষ্টি হয়ে যায়। তাছাড়া বেশিরভাগ দেখা যায় যে নাকের বিভিন্ন সমস্যা, যাকে আমরা ডিএনএস বলে থাকি, এবং এই ডিএনএসের সমস্যার কারণে বা আপনার গঠনগত যে কোনো সমস্যার কারণে নাকের বা আপনার প্যালেটের এই সমস্যা কিন্তু সৃষ্টি হয়। আবার অনেকের দেখা যায় যে চিত হয়ে ওরা যদি ঘুমান তাহলে কিন্তু নাক ডাকার সমস্যাটা খুব বেশি পরিমাণে বাড়ে। তো এই সমস্ত যে সমস্ত সমস্যাগুলো বললাম, এগুলোর কারণেই মূলত আমাদের এই নাক ডাকার সমস্যাটা কিন্তু হয়ে থাকে। এবার যদি আমরা ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করি যে কি কি ট্রিটমেন্ট করলে বা কি কি উপায় আপনি যদি অবলম্বন করেন তাহলে এই নাক ডাকার সমস্যাটা আপনার অনেকটা কম হয় বা তা থেকে আপনি মুক্তি পেতে পারেন বা আপনার সহায়ক হতে পারে। সবার প্রথমেই বলি, আপনার যদি খুব বেশি ফ্যাটি লুক হয়ে থাকেন বা আপনার গলার আশেপাশে খুব বেশি চর্বি থাকে, যার ফলে আপনি বুঝছেন যে আপনার নাক ডাকার সমস্যাটা খুব বেশি হয় রাত্রে, তাহলে অবশ্যই এক্সারসাইজ করা প্রয়োজন। আপনার শরীরে ওজনটা কমিয়ে ফেলা কিন্তু খুব বেশি প্রয়োজন। গলার আশেপাশে চর্বি থাকলে সেটাকে কমিয়ে ফেলা প্রয়োজন। অনেকে আছেন মদ্যপান করার পর যখন ওরা ঘুমান তখন যদি নাক ডাকার সমস্যাটা বেশি হয়, তাহলে অবশ্যই ঘুমানোর পূর্বে আপনারা মদ্যপানটা ছেড়ে দেওয়া ভালো এবং অবশ্যই মদ্যপান করা আপনার স্বাস্থ্যের পক্ষে, লিভারের পক্ষে খুব বেশি ক্ষতিকর অবশ্যই হয়ে থাকে। তাছাড়া অনেকে আছেন দেখবেন যে চিত হয়ে যে পজিশন, তাদের চিত হয়ে যদি ওরা শুয়ে থাকেন তাহলে নাক ডাকাটা খুব বেশি হয়। তাদেরকে আমি বলবো একটু পাশ ফিরে, ডান পাশ বা বাঁ পাশে ফিরে আপনি যদি ঘুমান তাহলে আপনার এই যে নাক ডাকার সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে। আপনি যদি ভিডিওটা দেখছেন আপনার যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি ট্রাই করে দেখবেন, আপনি বাম দিক বা ডান দিকে আপনি যদি শোন তাহলে দেখবেন এটা পাশ শুয়ে অবশ্যই আপনার নাক ডাকার সমস্যাটা অনেকটাই কম হবে। আপনি ডাক্তারবাবুকে দেখাতে পারেন যদি আপনার নাকের কোনো সমস্যা হয়, গঠনগত যেটা বললাম, বা আপনার প্যালেটের মুখের ভিতরে কোনো সমস্যা হলে তাহলে সেটা আপনাকে ট্রিটমেন্ট করা কিন্তু খুব বেশি প্রয়োজন। তার ফলে আপনার এই নাক ডাকার সমস্যাটা অনেকটা কিন্তু কমে আসতে পারে। বিভিন্ন প্রাণায়াম থাকে, যোগা থাকে, সেগুলি আপনি যদি অবশ্যই করেন, যোগা, প্রাণায়াম, শ্বাসের ব্যায়াম যেগুলো আপনার আছে সেগুলো যদি আপনারা করেন তাহলে অবশ্যই অনেকটাই হেল্প হবে। তাতে কি হয়, আপনার যে মাংসপেশিগুলো সেগুলো কিন্তু সবল হয়। এবং বন্ধুরা, আমি আরেকটা ভিডিও বানিয়েছিলাম এই নাক ডাকার উপরে, অনেক বন্ধুরা আপনারা কমেন্ট করেছেন, অনেকেও জানতে চেয়েছেন। ওই ভিডিওটার যে লিঙ্কটা সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে বা এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেব। সেখানে আমি অনেকগুলো ব্যায়াম সম্পর্কে আলোচনা করেছি এবং দেখিয়েছি নিজে ব্যায়াম করে কীভাবে আপনি ব্যায়াম করবেন। এবং আপনি যদি ব্যায়ামগুলো করেন তাহলে আপনার গলার আশেপাশে যে মাংসপেশি আছে সেগুলো কিন্তু খুব সবল হয় এবং মাংসপেশি সবল হওয়ার ফলে আপনি যখন ঘুমালে, মদ্যপান করার ফলে ঘুমালেও যদি কারো নাক
ডাকার সমস্যা এই পেশিগুলো দুর্বল থাকার ফলে হয়। তাছাড়া এই পেশিগুলো আপনার সবল হওয়ার ফলে কিন্তু নাক ডাকার সমস্যাতে অনেকটাই আপনি মুক্তি পেতে পারেন। সো এই ভিডিওটার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে ভিডিওটা দেখবেন। নাক ডাকার সমস্যা থেকে মুক্তির কিছু ব্যায়াম সম্পর্কে আলোচনা করেছি। আর এই ভিডিওটা যদি আপনার উপকার আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর নতুন হলে অবশ্যই বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করুন, আমার সঙ্গে থাকবেন, তাহলে এমন স্বাস্থ্য তো অবশ্যই আপনি পেয়ে যাবেন। আজকের এই মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।